প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ফ্রাইড মোমো বানানোর রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক ফ্রাইড মোমো বানানোর উপকরণ। এখানে আমরা নিয়েছি বাঁধাকপি কুচি, ময়দা, পেঁয়াজ কুচি, সাদা তেল, পরিমাণ মতন লবণ, আদা কুচি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচ। প্রথমে একটা পাত্রে আমরা ময়দাটাকে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি, যাতে তেল এবং লবণ খুব ভালো করে ময়দাটার সাথে মিশে যেতে পারে। এবার এতে আমরা জল অ্যাড করছি। জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে একটা ময়দার মণ্ড তৈরি হয়ে যায়। আমরা খুব ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস, আমাদের ময়দা মাখা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে মোমোর বেসটাকে তৈরি করার জন্য আমরা কুচনো বাঁধাকপিটাকে ঢেলে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আদা কুচি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। এবারে সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এতে অ্যাড করছি পেঁয়াজ কুচি, এবার এতে ঢেলে দিচ্ছি সাদা তেল এবং এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের মোমোর বেস তৈরি হয়ে গেছে। এবার মোমোগুলোকে খুব ভালো করে বেলে নিচ্ছি। মোমো বেলার জন্য প্রথমে আমাদের ছোট ছোট গোলাকার তৈরি করে নিতে হবে। এবার অল্প একটু ময়দার সাহায্যে আমরা এটাকে গোল করে বেলে নেব। খুব পাতলা করে গোলভাবে বেলে নিতে হবে। এবার এতে আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে মুখগুলোকে ভাঁজ করে করে বন্ধ করে দিতে হবে, যাতে মোমোটা একটা খুব ভালো শেপ নিতে পারে। এই মোমো ভাঁজ করা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলে ঢুকে সেই ভিডিওটি দেখতে পারেন, যাতে আপনাদের অনেকটাই হেল্প হবে মোমোটাকে তৈরি করার ক্ষেত্রে। খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যাতে ভাজার সময় ভেতরের মশলাগুলো বাইরে বেরিয়ে না যায়। দেখুন মোমোটা কি সুন্দর হয়ে গেছে। এবার আপনাদের দেখানোর জন্য আমরা এখানে আরও একটা মোমো বেলে নিচ্ছি।
এবার সাইডগুলোকে খুব সাবধানে ভাঁজ করে দিতে হবে। দেখুন খুব সাবধানে আমরা ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ কিছু দূরটা এগিয়ে গেলে বাকি পাশটাকে খুব সাবধানে মাথার মধ্যে মুড়ে দিতে হবে। আমরা আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে সে ভিডিওটি দেখে নিতে পারেন। এবার এখানে আপনাদের আরও এক ধরনের মোমো তৈরি করা আমরা শেখাবো। দেখুন এতক্ষণ আমরা একটা সাইড ভাঁজ করছিলাম, এবার সম্পূর্ণ মোমোটাকে আমরা সাইড দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, যাতে এটা দেখতে অনেকটা থলির আকার হয়ে যায়। এবার খুব সাবধানে থলির মাথাটাকে আস্তে করে চাপ দিয়ে জুড়ে দিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেল আরও এক ধরনের শেপের মোমো। এবার এই মোমোগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য আমরা একটা কড়াইয়ে তেল গরম করে খুব সাবধানে মোমোগুলোকে ছেড়ে দিচ্ছি এবং এগুলো হালকা বাদামি রং হওয়া পর্যন্ত খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিচ্ছি আমরা। দেখুন মোমোগুলো কি সুন্দর হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এগুলোকে আরও কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। ব্যাস আমাদের মোমো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা পাত্রে আমরা তুলে নিচ্ছি এবং সুন্দরভাবে গার্নিশিং করে গরম গরম সার্ভ করছি। ব্যাস তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড মোমো। এরকম আরও নিত্য নতুন রান্না দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে টিপে দিন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।